একসময় মহারাজ্য সুবর্ণপুর ছিল পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধশালী রাজ্য, কিন্তু আজ এই রাজ্যে শুধু ধ্বংসস্তূপ আর নিস্তব্ধতা। কি হয়েছিল এই রাজ্যে? কেন এমন সর্বনাশ? এই গল্প সেই রাজা দেবেন্দ্রর, যিনি মৃত্যুকে ভয় পেতেন এত বেশি যে অমরত্বের লোভে তিনি হারিয়ে ফেললেন সবকিছু। সুবর্ণপুর রাজ্যে ছিল সোনালী ধানের ক্ষেত, ফুলে ভরা বাগান, হাসি খুশি প্রজা। রাজা দেবেন্দ্র ছিলেন ক্ষমতাশালী, বুদ্ধিমান এবং ন্যায়পরায়ণ। তার রানী শ্রাবন্তী এবং তার ছোট্ট রাজকন্যা সুমিত্রা ছিলেন তার প্রাণের চেয়েও প্রিয়। প্রজারা রাজাকে ভালোবাসতেন, রাজাও তার প্রজাদের সুখে রাখতেন। কিন্তু রাজা দেবেন্দ্রর হৃদয়ে একটা ভয় গোপনে বাসা বাঁধছিল, মৃত্যুর ভয়। এক রাতে রাজা দেবেন্দ্র স্বপ্ন দেখলেন তিনি বুড়ো হয়ে যাচ্ছেন, শরীর দুর্বল হয়ে পড়ছে এবং শেষে তিনি মৃত্যুবরণ করছেন। না না, মহারাজ, কি হয়েছে? আমি মরতে চাই না শ্রাবন্তী, আমি চিরকাল বেঁচে থাকতে চাই। আমার এই রাজ্য, তুমি, আমার মেয়ে, আমি কাউকে ছেড়ে যেতে পারবো না। জন্ম মৃত্যু প্রকৃতির নিয়ম মহারাজ, এটাই জীবনের সত্য। কিন্তু রাজা শুনলেন না। সেই রাত থেকে তার মনে একটাই চিন্তা, অমরত্ব। এক সন্ধ্যায় রাজার দরবারে এসে উপস্থিত হলেন এক রহস্যময় সন্ন্যাসী। মহারাজ, আমি জানি আপনি কি খুঁজছেন। আপনি চান অমরত্ব। আপনি কিভাবে জানলেন? আমি অনেক কিছুই জানি মহারাজ, আর আমি আপনাকে সেই পথও দেখাতে পারি। আমাকে বলুন, আমি যাই করতে হোক তা করব। হিমালয়ের গভীর গুহায় আছে অমৃতকুণ্ড। যে সেই কুণ্ডের জল পান করবে সে অমর হবে। কিন্তু সাবধান, সেই পথ অত্যন্ত বিপজ্জনক। আর সবচেয়ে বড় কথা, অমরত্বের মূল্য অনেক বেশি। আমি যে কোনো মূল্য দিতে রাজি। পরদিন সকালে রাজা ঘোষণা করলেন তিনি হিমালয় যাত্রা করবেন। মহারাজ, এই যাত্রা বিপজ্জনক। আপনার রাজ্যের আমার সুমিত্রার প্রয়োজন আপনাকে। আমি ফিরে আসব অমর হয়ে, তখন আমরা চিরকাল একসাথে থাকব। রাজা দেবেন্দ্র রওনা হলেন সন্ন্যাসীর দেখানো পথে। পথ ছিল দুর্গম। একসময় তারা পৌঁছলেন এক অন্ধকার জঙ্গলে, যেখানে সূর্যের আলো পৌঁছয় না। কে তুমি যে অমৃতকুণ্ডের পথ খুঁজছ? আমি রাজা দেবেন্দ্র, আমি অমর হতে চাই। তুমি কি জানো অমরত্বের মূল্য কি? যাই হোক, আমি দিতে রাজি। তাহলে এগিয়ে যাও, কিন্তু মনে রেখো, যা হারাবে তার কখনো ফিরে পাবে না। অনেক কষ্ট করে অবশেষে রাজা পৌঁছলেন হিমালয়ের সেই গুহায়। গুহার ভেতরে এক অদ্ভুত নীল আলো জ্বলছিল। সেখানে ছিল অমৃতকুণ্ড। রাজা দেবেন্দ্র, তুমি এসেছ অমরত্বের খোঁজে, কিন্তু অমরত্বের দাম হলো তুমি যা সবচেয়ে ভালোবাসো তা হারাবে। রাজা একটু থামলেন, কিন্তু লোভ তাকে অন্ধ করে দিয়েছিল। অমর হলে তো আমি সব কিছুই পেতে পারবো। তিনি কুণ্ডের জল পান করলেন। জল পান করার সাথে সাথে রাজার শরীর থেকে বেরিয়ে এলো সোনালি আলো। তিনি অনুভব করলেন অদ্ভুত শক্তি, কিন্তু হঠাৎ তার বুকে তীব্র যন্ত্রণা শুরু হলো। কিন্তু ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে। রাজা যখন ফিরলেন সুবর্ণপুরে, তখন রাজ্যে নেমে এসেছে অভিশাপ। আকাশ কালো মেঘে ঢাকা, ফসল নষ্ট হয়ে গেছে, মানুষজন অসুস্থ। মহারাজ, আপনি কি করেছেন? আপনি অমৃত পান করার সাথে সাথে রাজ্যে অভিশাপ নেমেছে, মানুষ মরছে। রাজা দেখলেন তার প্রিয় মেয়ে সুমিত্রা অসুস্থ, মৃত্যুশয্যায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, রাজার হৃদয়ে কোনো কষ্ট নেই। তিনি কাঁদতে পারছেন না, ভালোবাসা অনুভব করতে পারছেন না। আপনি আমাকে বিপথে চালিত করেছেন। আমার রাজ্য, আমার পরিবার সব শেষ হয়ে যাচ্ছে। আমি তোমাকে সাবধান করেছিলাম রাজা, অমরত্বের মূল্য অনেক বেশি। তুমি শোনোনি? এর কোনো প্রতিকার নেই? একটাই উপায়, তোমাকে স্বেচ্ছায় অমরত্ব ত্যাগ করতে হবে। নিজের প্রাণ দিয়ে তোমার রাজ্যকে রক্ষা করতে হবে। রাজা দেবেন্দ্র দেখলেন তার মৃত্যুশয্যায় শায়িত মেয়ে সুমিত্রাকে। যদিও তিনি আর ভালোবাসা অনুভব করতে পারছেন না, কিন্তু তার বিবেক তাকে বলছিল এটা তারই দোষ। আমি অমরত্ব ত্যাগ করতে রাজি। আমার রাজ্য,
আমার মানুষদের বাঁচান। তুমি সত্যিই একজন মহান রাজা হতে পারতে যদি লোভ তোমাকে অন্ধ না করত। রাজা দেবেন্দ্র সেই অমৃত কুণ্ডের জায়গায় ফিরে গেলেন। সেখানে তিনি নিজের প্রাণ উৎসর্গ করলেন। তার প্রাণদানের সাথে সাথে রাজ্যের অভিশাপ দূর হল। আকাশ আবার নীল হয়ে গেল, ফসল আবার ফলল, মানুষ সুস্থ হল। ছোট্ট সুমিত্রা সুস্থ হয়ে উঠল, কিন্তু তার বাবা আর ফিরলেন না। মহারাজ, আপনি শেষ পর্যন্ত বুঝতে পেরেছিলেন মৃত্যু ভয়ের বিষয় নয়, এটাই জীবনের সত্য। আসল অমরত্ব পাওয়া যায় ভালো কাজের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে। সুবর্ণপুরের প্রজারা তাদের রাজাকে মনে রাখল এক মহান বলিদানী হিসেবে। অনেক বছর পর রাজকন্যা সুমিত্রার রানী হলেন। তিনি তার বাবার গল্প শোনাতেন সবাইকে। আমার বাবা ভুল করেছিলেন লোভের বশবর্তী হয়ে, কিন্তু শেষ পর্যন্ত তিনি বুঝেছিলেন জীবনের আসল অর্থ অমরত্বে নয়, প্রেমে, ত্যাগে এবং মানবতায়। বাবা, তুমি আমার হৃদয়ে চিরকাল বেঁচে আছো। এটাই তো আসল অমরত্ব।